তো গাইস আজকে আমাদের কিন্তু পপ বেস ফিটিং হচ্ছে 2 এর পপ। এর আগের দিন আমরা আপনাদের সকলের সঙ্গে 4 এর পপের ভিডিও রিভিউ করেছিলাম। তো আজকে আপনাদের সকলের সঙ্গে 2 এর পপ বেস ক্যাবিনেটের রিভিউ করব। তো 2 এর পপ বেসটা ম্যানুফ্যাকচারিং হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু জাগর কোম্পানির হার্ড প্লাই দিয়ে কিন্তু ক্যাবিনেটটিকে রেডি করা হচ্ছে। তো এখানে কোনো লোকাল প্লাই ব্যবহার করা হয়নি, প্লাস ডবল প্লাই পেস্টিং এর কাজ আছে। তো জাগর কোম্পানির 19 mm প্লাই দিয়ে এই ক্যাবিনেটটা কিন্তু রেডি করা হচ্ছে 2 এর পপ। এতে 2000 ওয়াট করে স্পিকার ঢুকবে, সুইটন কোম্পানির 18 ইঞ্চি। তো এর রেজাল্ট কিরকম হবে, সাউন্ড টেস্টিং সহ আপনাদেরকে ফুল রিভিউ দিব। তো আপাতত আমাদের ক্যাবিনেটের কাজ চলছে। তো ক্যাবিনেটটা সম্পূর্ণ কিন্তু উডেন হ্যান্ডেল দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কোনো রকম জেজরানি আওয়াজ অথবা কোনো রকম কোনো ইফেক্ট পড়বে না ক্যাবিনেটের মধ্যে। ক্যাবিনেটটা সম্পূর্ণ হার্ডভাবে রেডি করা হচ্ছে যাতে কোনো রকম কোনো অসুবিধা হয়নি, প্লাস প্রেসার যেমন এর হার্ড টাইপের পাঞ্চ প্লাস ভাইব্রেশন পড়ে, যার জন্য কিন্তু ক্যাবিনেটটা ফুল পার্টিশন দিয়ে প্লাস ডবল প্লাই দিয়ে কিন্তু রেডি করে দেওয়া হচ্ছে। তো এটা সম্পূর্ণ পার্টির ডিমান্ড যে ভালো কোয়ালিটির মাল নেবে, সেই হিসাবে কিন্তু এটা খুবই হার্ডভাবে ক্যাবিনেটটাকে পার্সোনালিটিভাবে কিন্তু রেডি করা হচ্ছে। তো কেউ যদি সেই রকম ক্যাবিনেট চাইছেন যে রেজাল্ট আমাদের ভালো দরকার প্লাস ক্যাবিনেটটার লংজিভিটিও ভালো দরকার, তাতে আপনাদের কিন্তু বাজেটটা একটু খরচা বেশি হবে, কিন্তু ক্যাবিনেটটা সম্পূর্ণ হার্ডি ক্যাবিনেট হবে, প্লাস ভালো কোয়ালিটির প্লাই দিয়ে কিন্তু ক্যাবিনেট রেডি করে দেওয়া হবে। ক্যাবিনেটটা কিন্তু ফাইনালি আমাদের কমপ্লিটের মাথায়। তো ক্যাবিনেটগুলো আজকেই কিন্তু আমাদের ডেলিভারি হয়ে যাবে, দুটো 2 এর পপ বেস। এগুলো পেন্ট ফেন্ট এখন কিছু হবে না, জাস্ট গণেশ পূজার বিসর্জন আছে, যার জন্য কিন্তু এগুলো ডেলিভারি হয়ে যাচ্ছে। তো আরও 2 পিস মাল রেডি হবে, তারপরে একসাথে কিন্তু এগুলার পেন্ট হবে। তো এগুলার আপনাদেরকে সাউন্ড টেস্টিং সহ আপনাদের এই ভিডিওর মধ্যেই আমরা শো করে দিচ্ছি। তো আপাতত আমাদের ডেলিভারি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বক্সগুলো কিন্তু আমরা 4টা ফরম্যাটের সাথে কিন্তু টেস্টিং করব, তারপর 4টাকে একদিন আলাদাভাবে টেস্ট করব, যেদিন 4টে বেস 2 এর কমপ্লিট হয়ে যাবে। তো সেই দিন আপনাদেরকে ফুল রিভিউ দিব। তো আপাতত কিন্তু ফরের মিডের সাথে যে কোয়ালিটিতে বাজছে, তো সেই সাউন্ড টেস্টিংটা আপনাদের দেখিয়ে দিই চলুন। তো চলুন তাহলে সাউন্ড টেস্টিং দেখে নেওয়া যাক।